হ্যালো বন্ধুরা, ওয়েলকাম মাই ব্লগ। আমাদের ঘরে 3টে পাখি আছে। এই দেখো, কালো পাখিটা মানে যখন আমি গেটে হাত দিই তখন কালো পাখিকে এসে বলবে যে হাত সরানোর কথা। এই দেখো, দেখো, কামড়ে কামড়ে বলবে হাত সরানোর কথা। মানে হাতটা যতক্ষণ না সরাবো না ততক্ষণ ও আবার ঘুরে এসে কামড়াবে। দেখো, ওই দেখো ঘুরে এসছে, ঘুরে এসে আবার হাত সরাবে। মানে হাত সরানোর কথা বলে, জোরে কামড়াবে না, মানে আসতেই ধরে ওরমভাবে হাত সরানোর কথা বলে। তো আড়াইজন দেখো জলে বসে বসে হচ্ছে জল খাবে। এই হলুদ পাখিটা প্রত্যেকবার একই কেস করে, মানে জলে বসে বসে জল খাবে। আড়াইজন হচ্ছে যখন ভিডিও করবো পোস্ট দিতে আসবে। এই দেখো, এই দেখো মুখের সামনে পোস্ট দিতে আসবে। ভিডিও প্রত্যেকবার যখন ভিডিও করি তখনই মুখের সামনে এসে দাঁড়াবে, ওই ভিডিওর সামনে, মানে ভিডিও করতে দেবে না। তারপর আরেকজন দেখো চান ফান করে, মানে শীতকালে কারা চান করে, এই দেখো কালো পাখি চান করে আর ওপরে উঠে গেছে। শীতকালে ওই চান করে।